হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি হয়তো হাজার হাজার টাকা দিয়ে আপনার পছন্দের স্মার্টফোনটি কিনেছেন, কিন্তু এই ফোনে আপনার মনের মতো কোনো রিংটোন বা ওয়ালপেপার পাচ্ছেন না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনার ফোনটি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর এই ভিডিওটির ভালো এক্সপিরিয়েন্স নিতে চাইলে এই ভিডিওটি রোটেট করে দেখুন। তো বন্ধুরা, আপনাদের মোবাইলটি কাস্টমাইজিং করার জন্য আপনার সিম্পলি ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি ডাউনলোড করতে আপনি প্রথমে আপনার মোবাইলের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন জেডস। আমি আপনাকে সংখ্যা সহ বানান সহ বলে দিচ্ছি, ZEDGE জেডস এই শব্দটি সার্চ করবেন। আমি আগে সার্চ করেছি, এই জন্য এখানে আমার সার্চ অপশনে এই শব্দটি আছে, এই জন্য আমি ওইখানে ক্লিক করে চলে যাচ্ছি। এখানে ক্লিক করার পর উপরেই দেখবেন একটা অ্যাপস আসছে, ওই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে ইনস্টল করে রেখেছি, এই জন্য আমার এখানে ওপেন অপশনটি লেখা আছে। আপনারা যখন সার্চ করবেন এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে ওপেন লেখাটি থাকবে, সিম্পলি আমরা ওপেন লেখায় ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নিলাম। অ্যাপসটি ওপেন করার পর অ্যাপসের ভেতর সব কিছুই আছে, আপনারা দেখতে পারেন ওয়ালপেপার সহ রিংটোন সব কিছুই। তো আমি আপনাদেরকে রিংটোনটি দেখিয়ে দিচ্ছি। তো রিংটোনে ক্লিক করার পর এখানে দেখবেন অনেক রকমের রিংটোন আছে, আপনার যেটা পছন্দ ওইটাই আপনি আপনার মোবাইলে সেট করতে পারেন। এখানে অগণিত রিংটোন আছে, তো আপনি সব কিছু খুঁজে না পেলে এখানে উপরে দেখবেন ক্যাটাগরি নামের একটা অপশন আছে, ওইখানে ক্লিক করলে অনেক রকমের ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনার যেই ক্যাটাগরির রিংটোন পছন্দ আপনি ওই ক্যাটাগরিতে ক্লিক করে সকল ধরনের রিংটোন পেয়ে যাবেন, এবং আপনি এখান থেকে আপনার মোবাইলের রিংটোন সেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন এখানে অনেকগুলো রিংটোন আছে, তো আপনাদের চিন্তা হতে পারে আপনি এটা সেট করবেন কীভাবে, ওইটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে সেট করবেন। তো আপনার যে রিংটোনটি পছন্দ ওইটার উপর ক্লিক করে নেবেন। আমি একটা রিংটোনে ক্লিক করছি এবং নিচে দেখতে পারবেন যে একটা ডাউনলোডের মতো চিহ্ন আছে, আপনি ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন সেট রিংটোন, সেট নোটিফিকেশন, সেট কন্ট্যাক্ট রিংটোন, সেট মিডিয়া ফাইল। আপনার যেখানে সেট করতে মন চাইবে আপনি ওইখানেই সেট করতে পারবেন। তো এইভাবে আপনার যে রিংটোনটি পছন্দ আপনি ওই রিংটোনটাই সেট করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে ওয়ালপেপার সেট করবেন, এবং এইখানে অনেক সুন্দর সুন্দর এবং অগণিত ওয়ালপেপার আছে, আপনার যেটা পছন্দ আপনি ওইটাই সেট করতে পারবেন। এখানে অনেকগুলো ওয়ালপেপার আছে, আপনি যত স্ক্রল করবেন তত আপনার ওয়ালপেপার আসতেই থাকবে, ওয়ালপেপারের কোনো শেষ নেই। এখন সিম্পলি আপনি এই যে কোনো একটা ওয়ালপেপার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে যে কোনো একটা ওয়ালপেপার এখন সিলেক্ট করে নিচ্ছি। এখন যে কোনো একটা ওয়ালপেপার সিলেক্ট করার পর আপনি দেখতে পারবেন এখানে সাইডে আরও অনেকগুলো ওয়ালপেপার আছে, আপনি দেখতে পারলে ওইগুলো দেখতে পারবেন। ওইখান থেকে আপনার যেটা পছন্দ ওইটা পছন্দ করতে পারবেন। সিম্পলি এখন আমি পিছনে চলে আসছি এবং আপনাদেরকে প্রথমে যে ওয়ালপেপারের কথা বলছি ওইটা এখন সেট করে দেখাচ্ছি। সেইটাও সেম ওই রকমই, নিচে ডাউনলোডের অপশনটা আছে, ওইখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে, আপনার যেইটা ইচ্ছা ওইখানে আপনি সেট করতে পারবেন। এখন আমি আপনাকে ওয়ালপেপার সেট করে দেখাচ্ছি, ওয়ালপেপারটি সেট হয়ে গেছে। এখন আমি আপনাকে হোমে গিয়ে দেখালে এই যে ওয়ালপেপারটি সেট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার ফোনের ওয়ালপেপার ও রিংটোন সব কিছুই চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আগামী কোনো আপডেট মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল করে দেবেন, এবং এই ভিডিওটি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।